হ্যালো ফ্রেন্ড, তো কাফ সিরাপ কাফ সিরাপ আমরা বিভিন্ন কারণে খাই। ঠান্ডা লাগা, সর্দি, কাশি, ড্রাই কফ, ওয়েট কাপ, বিভিন্ন কারণে আমরা কাফ সিরাপ খেতে হয়। তো এই কাফ সিরাপ এরকম খেলে ঠিক হয়, কিন্তু যদি রেগুলার নিয়মিত কেউ কাফ সিরাপ খেয়ে যান তাহলে এটা একটা সমস্যার সৃষ্টি করতে পারে। তো কাফ সিরাপ খেলে কী কী সাইড এফেক্ট হয় বা কী কী ক্ষতিকর প্রভাব রয়েছে, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। যদি কেউ রেগুলার নিয়মিত কাফ সিরাপ খান তাহলে তার একটা সাইড এফেক্ট পড়বে, সেটা হচ্ছে সারাদিন ঘুম ঘুম ভাব থাকবে, আমাদের স্নায়ু শিথিল থাকে, একদম নেশার মতো হয়ে যায়, মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের উপর প্রভাব পড়ে, মাথা ধরে রাখার মতো সমস্যা হতে পারে, ক্লান্তি লাগতে পারে, চোখে অস্পষ্ট দেখার মতো সমস্যা হতে পারে, হ্যালুসিনেশনের মতো সমস্যা হতে পারে, হ্যাংওভারের মতো সমস্যা হতে পারে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনও হতে পারে যদি কেউ নিয়মিত রেগুলার এই কফ সিরাপ খায়। তো আজকে জানলেন যে কাফ সিরাপের কী কী সাইড এফেক্ট বা ক্ষতিকর প্রভাব। তো নিয়মিত কাফ সিরাপ খেলে এই সমস্ত সিমটম বা লক্ষণ যদি থাকে তবে ভয় পাবেন না। তো রেগুলার খাবেন না, যতটা দরকার ততটাই খাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো থাকলে লাইক করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।